আসসালামু আলাইকুম। বাংলা মার্কের পক্ষ থেকে আমরা আজকে পার্টিসিপেট করছি আমাদের ট্র্যাক্টর নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ট্র্যাক্টরের মডেল হচ্ছে লোভল 500B। এটি হচ্ছে আমাদের একটি চাইনিজ ট্র্যাক্টর। তো এই চাইনিজ ট্র্যাক্টর আমরা বাংলাদেশে প্রথম নিয়ে এসেছি লোভল ব্র্যান্ডের, আমরা বাংলা মার্ক গ্রুপ, ঠিক আছে। এটি হচ্ছে আমাদের 45 HP। এখন আপনাদের এই ট্রাক্টরটি ফুল একটি ভিউ দেখাবো এবং ফুল ভিউ দেখতে দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ির ফ্রন্ট সাইডটি দেখা যাচ্ছে এবং আপনাদের গাড়ির ডান পাশের ফুল ভিউ দেখাবো। দেখতে পাচ্ছেন ফুল গাড়ির ভিউ। এখানে রোটার সহ এটার প্রাইস কত পড়বে? আমাদের শুধু ট্র্যাক্টরের প্রাইস হচ্ছে 13,70,000। 13,70,000 টাকা। জি, 13,70,000 টাকা। প্লাস হচ্ছে রোটার ট্র্যাক্টরের সঙ্গে আমাদের যে রোটাভেটরটি দেখতে পাচ্ছেন, এই রোটাভেটরটি হচ্ছে আমাদের বাংলা মার্কের মার্কশন ব্র্যান্ডের রোটাভেটর। এটির প্রাইস হচ্ছে আপনার 1,70,000 টাকা। এটার ব্লেড সংখ্যা হচ্ছে 42 ব্লেড। 42 ব্লেড? জি, এটার ব্লেড সংখ্যা হচ্ছে 42 ব্লেড। তো এটি হচ্ছে আমাদের ঘন্টায় 1 থেকে 1.5 একর জমি চাষ করতে পারবে, এমনকি জি 1 থেকে 1.5 একর জমি চাষ করতে পারবে। এমনকি এই ট্র্যাক্টরের ফুয়েল কস্টও অনেক কম, মানে অনেক সাশ্রয়ী। কাস্টমার আমাদের এই ট্র্যাক্টরটি নিয়ে অনেক লাভবান হবে ইনশাল্লাহ। আর আমাদের এটার ঘন্টায় কত লিটার ফুয়েল লাগে? আচ্ছা, ঘন্টায় এটা আমি যদি 1 থেকে 1.5 লিটার 1 থেকে 1.5 একর জমি চাষ করি, তাহলে এটাতে আমার ঘন্টায় ফুয়েল কস্ট হবে 5 লিটার। 1.5 একরে দিয়ে 5 লিটার। জি জি। আচ্ছা, দিয়ে 1 একর জমি চাষ করতে আপনার সময় লাগবে 42 থেকে 45 মিনিট। এমনকি 1 একর জমির আপনার ফুয়েল কস্ট হবে 5 লিটার। এটা আসলে জি, এটা আসলে অন্যান্য ব্র্যান্ডের যে ট্র্যাক্টরগুলো আছে, যেটা আমরা দেখি, মানে সেগুলোর থেকে আমাদের এই ট্র্যাক্টরের ফুয়েল খরচ অনেক কম এবং সাশ্রয়ী। কাস্টমার আমাদের এই ট্র্যাক্টরটি নিয়ে অনেক লাভবান হচ্ছে, এমনকি আগামীতেও লাভবান হবে ইনশাল্লাহ। তাছাড়া আমাদের সারা বাংলাদেশে অফিস আছে, সারা বাংলাদেশে আমরা সার্ভিস দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমাদের সার্ভিস টিম কাজ করছে। কাস্টমার যে কোনো সময় আমাদেরকে ফোন করলে বা যদি বলে যে তাদের কোনো প্রবলেম হয়েছে বা মানে যে কোনো সমস্যায়, আমাদের সারা দিন রাত 24 ঘন্টায় তারা আমাদেরকে পাশে পাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের জন্য ভালো, প্লাস হচ্ছে কাস্টমার হচ্ছে অনেক বেশি স্যাটিসফাইড এটাতে, যে আমরা ঠিকমতো সার্ভিসটা। জি জি, আমাদের সার্ভিস টিম আসলে খুবই স্ট্রং। তাছাড়া আমাদের যে সার্ভিস যে ম্যানেজমেন্ট আছে তারাও অনেক স্ট্রং। লোভল ব্র্যান্ডের এই 500B মডেলের ট্রাক্টর দিয়ে আপনারা কৃষিকাজ ছাড়াও ট্রান্সপোর্টের কাজ করতে পারবেন। শুকনা বা ভিজা জমিতে অনায়াসে কৃষিকাজ করা যাবে। এটি খুবই পাওয়ারফুল একটি ট্রাক্টর। অনেক হাই বিচ, হ্যাঁ। অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে, ইন্ডিয়ান যে ব্র্যান্ডগুলো, সেই ব্র্যান্ডের তুলনায় হচ্ছে যে এটার আমাদের টায়ারটা হচ্ছে যে গ্রিপারগুলো অনেক হাই। জি জি। যার ফলে হচ্ছে যে মাটির ট্রাকশন ক্ষমতা অনেক বেশি, স্লিপিং করবে না, স্কিডিং করবে, মানে গর্তে আটকে যাওয়ার সম্ভাবনা খুবই কম। যে কোনো জায়গাতে উঁচু যে কোনো জায়গাতে সেই সমানতালে তুলে দেবে, কোনো স্লিপ করবে। এবং এর লংজিভিটি অনেক বেশি। আপনি এই গ্রিপটা ক্ষয় হতে হতে আপনার অনেক সময় লাগবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। থ্যাঙ্কস অল।